إنا أرسلناه في ليلة مباركة إنا كنا مرسلين فيها يفرح كل أمر حكيم وقال الله تعالى أيضا يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون وقال النبي صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان صوموا يومها وقوموا ليلها يا حاضرين আজকে পবিত্র লাইলাতুল বারাত মুসলমানদের গুরুত্বপূর্ণ রাত্রসমূহের মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ রাত্র হলো লাইলাতুল বারাত। এ সম্পর্কে কোরআনে কারীমের 114টা সূরার মধ্যে একটি সূরার নাম হলো সূরাতুল দুখান। এই সূরাতুল দুখানে লাইলাতুল বারাত যেটাকে ফার্সি ভাষায় শবে বারাত বলা হয়, এ সম্পর্কে আল্লাহ তাআলা শাআনুহু ইরশাদ ফরমান আমিন ওয়াল কিতাবিল মুবিন ইন্না আরসালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইয়াফরাহু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ পাক এই শ্রেষ্ঠ কোরআনের শপথ করে বলতেছেন আমিন ইলা হুরুফে মুকাত্তাআত। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক অনেকগুলো সূরার আগে সংখ্যা কতগুলো শব্দ ব্যবহার করেছেন, যেমন ইয়াসিন, নূন, কাফ, সাদ, হামিম। এরকম যে যে জায়গাগুলোতে এই শব্দগুলি আছে, এই শব্দগুলির তাফসীর মুফাসসিরিনে কেরাম এখানে তারা সংক্ষিপ্ত কিছু কথা বলে বলছেন এই শব্দগুলোর অর্থ তাৎপর্য আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। সুবহানাল্লাহ। নূন শব্দ আল্লাহ তাআলা সূরা প্রথমে ইউসুফের ব্যবহার করবেন, হামিম ব্যবহার করবেন। এগুলি আল্লাহ পাক নিজে ময়দানে হাসরে এগুলা তাফসীর করবেন, ব্যাখ্যা করবেন। সুবহানাল্লাহ। এগুলাকে হুরুফে মুকাত্তাআত বলা হয়। এই সূরা বুখারীর প্রথম থেকে হামিম এবং আল কিতাবিল মুবিন সুস্পষ্ট কিতাবের শপথ। এই কোরআনে কারীমের শপথ করে আল্লাহ তাআলা বলতেছেন ইন্না আরসালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন। নিশ্চয়ই আমি এই কোরআনকে নাযিল করছি বরকতময় রাত্রিতে। এই লাইলাতুল মুবারাকাতিনের তাফসীরে মুফাসসিরিনে কেরাম বলছে হিয়া লাইলাতুল বারাত, হিয়া লাইলাতুল মিনা, হিয়া লাইলাতুল নিসফে শাবান। তাফসীরে কবিরের মধ্যে ফখরুদ্দীন রাজি রাহমাতুল্লাহ আলাইহি
তাফসিরে বাইজাবি শরীফের মধ্যে, তাফসিরে তাবারির মধ্যে, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে অধিকাংশ মুফাসসিরে কেরামের একটা অভিমত হলো এই সূরা বুখারীর মধ্যে লাইলাতুল মুবারাকাকে যে বলা হয়েছে এটা দিয়ে লাইলাতুল বারাক বা শবে বারাককে এখানে উদ্দেশ্য করা হয়েছে। সুবহানাল্লাহ। এই কোরআনে কারীমের মধ্যে ইশারাতুন নাস সেখানে আছে যে লাইলাতুল বারাক সম্পর্কে। এই ব্যাপারে অসংখ্য হাদিস, একটি নয় দুইটি নয়, অসংখ্য হাদিস শরীফ আছে এই লাইলাতুল বারাক সম্পর্কে। হাদিস শরীফের মধ্যে আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন স্ত্রীদের মধ্যে উনি বিবাহিত, কম বয়সে বিবাহিত স্ত্রী, বাকি যারা ছিলেন কেউ স্বামী মারা গেছে, কেউ হয়তো অন্তত ভাবে অসহায়, বাকি সব স্ত্রীগুলি তাদের অসহায়ত্বের কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বিবাহ করেছেন। তাদের দুর্দশা দেখে, তাদের অসহায়ত্ব দেখে একমাত্র মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন কুমারী এবং তিনি অল্প বয়সের ছিলেন এবং স্ত্রীদের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় ছিলেন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার থেকে অনেক হাদিস বর্ণিত, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একান্ত সান্নিধ্যে উনি ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ইবাদতটা কিভাবে করছেন, কোন কাজটা কিভাবে করছেন, এই ধরনের হাদিসগুলি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বেশি বর্ণিত। তো এই লাইলাতুল বারাক সম্পর্কে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, ওয়া আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা قال رسول الله صلى الله عليه وسلم, মা আয়েশা সিদ্দিকা বলেন আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা ইয়ানজিলু লাইলাতাল নিসফি মিন শাবান ইলা সামাই দুনিয়া, যখন শাবান মাসের এই 14 তারিখ দিবাগত রাত্র যেটাকে লাইলাতুল নিসফি মিন শাবান, শাবানের অর্ধেক, আজকে 14 মাসের 14 তারিখ আর 15 মাসের যে রাত্রগুলি আগামী দিন 15 তারিখের রাত্র, আগামী দিন মানে শাবানের 15 তারিখ, কিন্তু রাত্রগুলা আগে আসে, এই জন্য 14 দিবাগত রাত্র মানে 15 তারিখের রাত্র, আর 15 তারিখ হলে 16 তারিখের রাত্র। সেই হিসাবে শাবানের এই যে অর্ধ শাবান আসছে রাত্রটা 14 তারিখ দিবাগত রাত্রে পবিত্র শাবান। তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান যে আল্লাহ রাসূল বলেন, যখন শাবানের এই অর্ধ রাত্র আসে আল্লাহ পাক দুনিয়ার কাছাকাছি আসমানে আসেন এবং এই রাতে বায়াত বিরোধী আসসালামিন আযাবে শারে গানামে কালবি, আরব দেশের মধ্যে বনি গলব, বনি গালাদ নামক একটা গোত্র ছিল। সেই গোত্রের লোকেরা সবচেয়ে বেশি দুর্বা বেড়া বকরি লালন পালন করতেন, সবচেয়ে বেশি তাদের ছিল। আল্লাহ হাবিব বলছেন যে বনি গালবের যত বকরি ছিল, এই বকরিগুলোর গায়ে যত পশম ছিল, সেই পরিমাণ লোকের পাপকে, সেই পরিমাণ পাপীকে এই সর্বরাত রাতে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তবে কত মনোরম রাখলো, কত ক্ষমা রাখলো। হযরত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু কারীম ওয়ান থেকে হাদিস বর্ণিত, ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, إذا قامت ليلة النصف من شعبان فقوموا ليلها
ফাজরহু আলা মুতালাল মাউফিয়াহু আলা কাযা হাত্তা ইয়াতলাউল ফাজর। ইবনে মাজাহ শরীফে হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন শাবান মাসের এই অর্ধরাত্রে আগমন করে তোমরা এই রাত্রে জাগরিত থেকে ইবাদত বন্দেগী করবে, কিয়ামুল লাইল করবে। এই রাত্রে ইবাদত বন্দেগীর মাধ্যমে এই রাত্রিটাকে তোমরা অতিবাহিত করবে। নবীজি এইভাবে আদেশ দিয়েছেন আজকে এই রাত্রে ইবাদত করার জন্য। এরপরে ওয়াসুমু ইয়ামাহা, আর এরপরে দিন যে হবে রাতের পরে ওই দিন তোমরা রোজা রাখিও। বা ইন্নাল্লাহ তাআলা ইয়ানজুলু ফিহা লিগুরুবিশ শামসি, 14 তারিখ দিবাগত রাতে যখন আগমন হয়, সূর্য যখন অস্তমিত হয়, আল্লাহ পাক দুনিয়ার কাছাকাছি আসমানের মধ্যে আসেন, ঘোষণা দিতে থাকেন, আলামিন মুস্তাগফির ফাগফির লাহু, কেউ কি গুনাহ করছো, গুনাহগার আছো, ওই রাতে যদি আমি আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতে পারো, আমি তোমার গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ। আলামিন মুস্তাগফির ফাগফিরহু, কেউ অভাব অনটনের মধ্যে আছো, ঘরে খাবার নাই, দুনিয়ার বিলাসিতা করার জন্য তোমার অর্থ নাই, নানান সমস্যায় তুমি ভুগতেছ, আজকের এই রাত্রে তুমি আমার কাছে তোমার এই সমস্যার কথা তুলে ধরো, আমি তোমাকে রিজিকের ব্যবস্থা করে দেব। বলেন সুবহানাল্লাহ। আলা মুত্তালিন, কেউ কি এমন আছো যে তোমার অসুখ বিসুখ বালা মুসিবত সংকট লেগেই আছে, তুমি বালা মুসিবতের মধ্যে আছো, সংকটের মধ্যে আছো, আজকের এই রাত্রে আমি আল্লাহর দরবারে এই বালা মুসিবতের জন্য প্রার্থনা করো, আমি তোমাদেরকে এই বালা মুসিবত থেকে শিফা দান করব। সুবহানাল্লাহ। আজকে আমাদের এই বাংলাদেশের মধ্যে করোনা ভাইরাস মোটামুটি 2020 সালে অতিক্রান্ত হয়ে গেল। ক্ষয়ক্ষতির কোনো শেষ নাই, যে কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে অর্থনৈতিকভাবে মানুষ। তারপরে এখন আবার সেটা আগের স্টেজে চলে আসছে। এটা আমাদের দেশ এবং জাতির জন্য একটা বিরাট একটা বাধা, একটা মুসিবত। আজকের এই রাত্রে আমরা প্রার্থনা করবো আল্লাহ পাকের দরবারে, আমাদের ব্যক্তিগত যে বালা মুসিবতগুলি আছে এবং জাতীয় পর্যায়ে যে বালা মুসিবতগুলি আছে, আল্লাহ পাক যেন এগুলো থেকে আমাদেরকে মুক্তি দান করে। সবাই বলেন আমিন। এইভাবে আল্লাহ পাক আল্লাহ কাজা এরকম ভাবে আল্লাহ পাক ঘোষণা করতে থাকে হাত্তা ইয়াতলাউল ফজর, ফজর হওয়া পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। ইয়া সাল্লামের জন্য আল্লাহ মাফ করে দেন। ইয়া যেদিকে সমস্যা আছে সেদিকে সমস্যা দূর করে দেন। ইয়া বালা মুসিবতের মধ্যে আছে, বালা মুসিবত দূর করে দেন। এইভাবে আল্লাহ পাক আহ্বান করতে থাকে, ডাকতে থাকে ফজর পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। আমরা বালা মুসিবতের জন্য সাবধান করাই, বিভিন্ন রকমের দোয়া কায়েম করাই, নিজে অনেক সময় যে আমার এই মুসিবত থেকে আল্লাহ পাক ছাড়া পৃথিবীতে এমন কোনো শক্তি নাই যে আমাকে উদ্ধার করবে। আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করি, কিন্তু আজকে রাতে উল্টা স্বয়ং আল্লাহ পাক সেই স্পেশাল ব্যবস্থাগুলির দরজাগুলো ওপেন করে দিয়েছেন। পাঁচটা রাত্র আছে, আপনার দোয়াগুলো ফেরত দেওয়া হয় না। দোয়াগুলি এগুলি আল্লাহ পাক বান্দাকে তার দোয়াগুলি যে কবুল করে নেন। সুবহানাল্লাহ। রজব মাসের প্রথম রাত্রিটা, রজবের চাঁদ যখন উদিত হয়, এই রজবের প্রথম রাত্রিতে যখন আল্লাহ পাকের দরবারে কোনো ইমানদার ব্যক্তি দোয়া করে, তার দোয়াটা আল্লাহ পাক কবুল করে নেন। জুমার রাত্র, জুমার দিন যে রাত্রটা, এটা খুব গুরুত্বপূর্ণ রাত্র। দুই ঈদের রাত্র, ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের যে রাত্রগুলি,
সেই রাত্রে যদি কোনো দোয়া করে সেটাও ফিরাই দেওয়া হয় না। আর লাইলাতুল বারাকাতুর রাত্রে বান্দা যখন আল্লাহ পাকের দরবারে দোয়া করে সেই দোয়াটাও আল্লাহ পাক ফিরাই দেন না। সুবহানাল্লাহ। ইয়া হাজিরিন, আজকে এমন এক মহাঘটনী ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ পাক এই মহান রজনীতে গুরুত্বপূর্ণ বিষয়গুলির ফয়সালা করেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলির ফয়সালা করেন, ভাগ্য নির্ধারণ করেন। মৃত্যু আপনার কবে হবে সেই জিনিসটা ফয়সালা করা হয়। একটা শিশু পৃথিবীতে আসবে সেই জিনিসটা ফয়সালা করা হয়। এক ব্যক্তি মারা যাবে সেই বিষয়টা আজকে ফয়সালা করা হয়। আগামী এই শাবান থেকে আগামী শাবান পর্যন্ত আপনার যে রিজিকের যে ব্যবস্থা সেটাকে বন্টন করা হয়। এই জন্য আজকে ভাগ্য নির্ধারণের রাত শবে বরাত, ভাগ্যকে নির্ধারণ করা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, ক্বালা তাকাউল আজাল মিন শাবান ইলা শাবান হাত্তা আমরা রাজুলান ইয়াকিহা ওয়ালিনা লাহু ওয়া আন খারাজা ইসু ফিল মাউতা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শাবান থেকে অপর শাবান পর্যন্ত মানুষের হায়াত চূড়ান্ত করা হয়। সুবহানাল্লাহ। এমনকি ব্যক্তি বিবাহ করবে, কে বিবাহ করবে, তার সন্তান জন্ম হবে, তার নাম মৃত্যুর তালিকায় উঠবে, সবই আজকের এই রাত্রে কি করা হয়, ফয়সালা করা হয়। সুতরাং আজকে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম গুরুত্বপূর্ণ বিষয়গুলি আজকের এই রাত্রে স্থিরীকৃত করা হয়, সিদ্ধান্ত করা হয়। সুবহানাল্লাহ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال هل تدرين ما هذه الليل يعني ليلة النصف من شعبان قالت ما فيها يا رسول الله صلى الله عليه وسلم فيها أنت أن يقول كل مولود من بني آدم في هذه السنة وفيها أن يكتب كل هالك من بني آدم في هذه السنة وفيها ترفع أعمالهم وفيها تنزل أرزاقهم। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা তুমি কি জানো আজকে কিসের রাত্র? অর্থাৎ শাবানের মধ্যবর্তী রাত্র। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাতে কি লেখা হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রাতে লেখা হয় আগামী 1 বছর আদম সন্তানের কে জন্ম নেবে, আদম সন্তানের কে মারা যাবে। এই রাতে আদম সন্তানের আমল সমূহ তুলে দেওয়া হয় এবং তার উপর রিজিক কতটুকু দেওয়া হবে এই বিষয়ে এই রাতে ফয়সালা করা হয়। সুবহানাল্লাহ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে একটি নয় দুটি নয় অসংখ্য হাদিস আপনার উল্লেখ আছে এই রাতের সম্পর্কে। এই লাইলাতুল বারাত, এই ভাগ্য রজনীতে নিজের ভাগ্যকে যদি আপনি পরিস্ফুটিত করতে চান, আজকেরটা দুই প্রকার মানুষের যে ভাগ্যলিপি আছে, আমরা ভাগ্যে মানি না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। সাতটা বিষয়ের উপর ঈমান আনয়ন করা ফরজ। কয়টা বিষয়ের উপরে? কয়টা বিষয়ের উপর ঈমান আনয়ন করা ফরজ? আমানতু বিল্লাহ, আমরা ঈমান আনয়ন কার উপরে? আল্লাহর উপরে আমরা ঈমান আনলাম। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, আল্লাহর সমস্ত ফেরেশতাদের উপরে, ওয়া কুতুবিহি, সমস্ত আসমানী কিতাবের উপরে, ওয়া রাসূলিহি, সমস্ত নবী রাসূলদের উপরে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের উপর। এরপরে ওয়াল কদরি খাইরিহি,
তাকদীরের ভালো এবং মন্দের উপরে আমরা ঈমান আনলাম। এরপর আল্লাহ আছে বাদাল মাউত, মৃত্যুর পর আল্লাহ তাআলা জীবিত করবেন, এই বিষয়ে আমরা ঈমান আনলাম। তাহলে আমরা তাকদীর মানি কিনা? মানে আমরা তাকদীরের উপর ঈমান আনছি কিনা? মানে তাহলে তাকদীরের উপর বিশ্বাস করা এটা মুমিনের জন্য ফরজ। আল্লাহ পাক আমার তাকদীরে যা আছে সেটার উপর সেটা হবে, সেটা আসবে। সেই তাকদীরটা দুই ভাগে বিভক্ত, একটা তাকদীরে মুআল্লাক, একটা তাকদীরে মুবরাম। একটা তাকদীর আছে গুরুত্ব অবস্থায় আছে, এটা দোয়া দ্বারা পরিবর্তন হয়, এটা নেক আমলের দ্বারা পরিবর্তন হয়। আর আরেকটা তাকদীর আছে এটা ওয়াকাইত করতে বলন ম্যাক্সিমাম এর মধ্যে আর কোনো পরিবর্তন হবে না। এই তাকদীরের মধ্যে একটা অপশন আছে, বান্দা যখন আল্লাহ পাকের দরবারে নিজের গুনাহের উপর লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে কান্নাকাটি করে নিজের অপরাধ স্বীকার করে আল্লাহ তাআলার দরবারে সেই গুনাহের জন্য প্রার্থনা করে, আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দিয়ে তার প্রত্যেককে পরিবর্তন করে দিতে পারে। সুবহানাল্লাহ। সুতরাং আজকের এই মহান রাতে এটা তাকদীর লিপিবদ্ধ করা রাত্র, আজকের এই রাত্র কোরআন মাহফিল রাত্র, আজকের এই রাত্র ঈদের পালন মুসিবত দূর করার জন্য একটা বিশেষ ব্যবস্থা আল্লাহ করেছেন। অবনমন দূর করার জন্য আল্লাহ তাআলার কাছে বিশেষ ব্যবস্থা নিয়ে রাখা হয়েছে আজকের এই লাইলাতুল বরাত। এই রাতের ইবাদতের মধ্যে একটা বিষয় হলো কবর জিয়ারত করা। কবর জিয়ারত করা সুন্নতে রাসূল, রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের যুদ্ধে দ্বারা অংশগ্রহণ করেছেন। আসহাবে বদরি তাদের কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহ রাসূল জিয়ারত করতেন। লাইলাতুল নিসফে শাবান, শাবানের এই অপরাত্রিতে আল্লাহ রাসূল কবর জিয়ারত করেছেন। কবর জিয়ারতের লাভ কি? কবর জিয়ারত করলে আখিরাতের কথা, কবরের কথা স্মরণ হয়, মনটা নরম হয়। দুনিয়ার প্রতি যে সীমা অতিরিক্ত মহব্বত, এটা গ্রামের মানুষ আল্লাহর নাফরমানি করতেছে, মানুষ মানুষকে খুন করে দুনিয়ার জন্য, মানুষ কত রকমের পাপ কুটিলতায় জড়ায় যাইতেছে এই দুনিয়ার সীমা অতিরিক্ত মহব্বতের কারণে। এই দুনিয়ার মহব্বত করে যদি মানুষ কবরের চিন্তা করে, একবার চিন্তা করে, এই রাতের একটা গুরুত্বপূর্ণ আমল হলো তওবা করা। আল্লাহ তাআলার দরবারে কি করা? তওবা করা। মসজিদে এমন কেউ আছেন যে জীবনে গুনাহ করেন নাই? এমন কেউ আছেন যে আমি জীবনে গুনাহ করি নাই? এটা আমরা সবাই গুনাহগার। এই গুনাহের জন্য যদি আমাদেরকে মৃত্যুবরণ করার পরে কবরে এই গুনাহের জন্য আমাদেরকে কি শাস্তি দেওয়া হবে, এই গুনাহের জন্য ময়দানে হাসরে শাস্তি ভোগ করতে হবে। সুতরাং আজকে এই পবিত্র শবে বরাত উপলক্ষে আল্লাহ পাকের দরবারে বিশেষ অফার আছে, বিশেষ অফার আল্লাহর পক্ষ থেকে যে আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার জীবনের গুনাহকে আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। সুতরাং আজকে খাঁটি তওবা করবেন। তওবার সংক্ষিপ্ত কিছু বিধান আছে। তওবার জন্য গুনাহকে চিহ্নিত করতে হয়। আপনি কোন পাপের জন্য, কোন গুনাহের জন্য তওবা করতেছেন, পাপ একরকম না, পাপ একরকম না। কুফরি আছে, এটাও পাপ, কুফরি করা, শিরক করা, আল্লাহ তাআলার সাথে শিরক করা, এটাও পাপ, এটা আল্লাহ মোটেও পছন্দ করে না। শিরক ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হলো কি? আল্লাহ বলেন এটা অত্যন্ত আল্লাহ মোটেও পছন্দ করে না, জুলুম করা হয়, শিরক করা হয়নি। এই শিরক যারা করবে আজকে এই রাতে তাদেরকে ক্ষমা করা হবে না, তাদের তওবা কবুল হবে না। হ্যাঁ, শিরক ছাইড়ে দিয়া খাঁটি তওবা করলে আল্লাহ পাক তার এই শিরক গুনাহ মাফ করবে। কেউ কুফরি করছে,
যদি বুঝতে পারে যে আমি কুফরি করছি, সে খাঁটি তওবা করে আমি কি করে আসবো এই কুফরির কাজ করবো না আল্লাহ। আমি আজকে খাঁটি তওবা করতেছি, আমার গুনাহ মাফ করে দেন। আমি এখন থেকে আবার নতুন ভাবে ঈমান আনয়ন গ্রহণ করলাম। ঈমান আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে আবার নতুন করে কলমা পড়ে নতুন করে তওবা করে আবার নতুন মুসলমানকে কুফরি করলে, কুফরি এমন এক জঘন্য অপরাধ, কেউ যদি কুফরি করে সে মুরতাদ হয়ে যায়, ধর্ম থেকে খারিজ হয়ে যায়, তার জীবনে যত ন্যাক আমল করছে সব শেষ হয়ে যায় কুফরি কাজ করলে। হজ করছে বাতিল, যাকাত দিছে, দান করছে, সদকা করছে, জীবনে অনেক নামাজ পড়ছে, অনেক রোজা করছে, সব শেষ কুফরির কাজ করলে। বিবাহিত স্ত্রী তালাক হয়ে যায়, কারণ কাফের আজাদের মুমিন মুসলমান বিবাহ হয়ে থাকে না, এটা শেষ হয়ে যায়। এই কুফরি যারা করবেন তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। হ্যাঁ, কুফরি ছেড়ে যদি খাঁটি তওবা করে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন। কবিরা গুনাহ, কেউ যদি কবিরা গুনাহ করে খাঁটি তওবা করতে হবে এই কবিরা গুনাহের জন্য। আল্লাহর হক নষ্ট করে নামাজ রোজা এগুলো কাজা কাফারা এগুলো আদায় করতে হবে। বান্দা হক নষ্ট করলে বান্দা হক ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দেওয়ার ক্ষমতা না থাকলে তার কাছ থেকে ক্ষমা নিতে হবে। এটা হলো বান্দা হকের তওবা। কেউ যদি বান্দার হক অনেক আছে, মানুষকে অনেক কষ্ট দিয়েছে, মানুষের উপর জুলুম করছে, মানুষের সম্পদ আত্মসাৎ করছে, মানুষের পাওনাই না সে আত্মসাৎ করছে, দেয় না, এরকম বান্দার হক যদি কারোর জিম্মায় থাকে, সে জবান দিয়ে যত রকমের তওবাই করুক, এই বান্দার হক ফিরে না দেওয়া পর্যন্ত তার তওবা কবুল হবে না। সুতরাং সকল পাপের জন্য একরকম তওবা না, কুফরির জন্য একরকম তওবা, শিরকের জন্য এটা তওবা, আল্লাহর হক নষ্ট করছে এটা তওবা, বান্দার হক নষ্ট করছে এটা তওবা, সগীরা গুনাহ করছে এটা তওবা, কবিরা গুনাহ করছে এটা তওবা। এই বুঝতে হবে বিষয়গুলি। হাজারো মানুষের সম্পদ নষ্ট হয়েছে, মানুষের খুন করছে, মানুষের উপর জুলুম নির্যাতন করছে, আইসা বলছে আল্লাহ আমার ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহ বলেন না, তুমি বান্দার হক যাদের উপর জুলুম করছো তাদের হক দিয়ে আসো। তো সুতরাং এই বিষয়গুলো তওবা করে যদি আপনি তওবা করতে পারেন, আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পারেন, সবই মাফ করতে পারেন। কুফর, শিরক, আল্লাহর হক, বান্দার হক সবকিছু মাফের ব্যবস্থা আল্লাহর কথা আছে। তবে আল্লাহর একটা নিজাম আছে, আল্লাহর একটা সিস্টেম আছে, আল্লাহর একটা ব্যবস্থাপনা আছে যে কিভাবে তাকে কিভাবে ক্ষমা করবেন। তো আজকে এই মহারাত্রের মধ্যে একটা আমল হলো নিজের গুনাহের জন্য লজ্জিত অনুতপ্ত হয়ে যে মাহবুব আমি শয়তানের ধোঁকায় পড়ে, যৌবনের তাড়নায় পড়ে, লোভ-লালসার শিকার হয়ে, বন্ধু-বান্ধবের পাল্লায় পড়ে আমি এই গুনাহ করছি, অপরাধ করছি, মাহবুব আমি এই গুনাহগুলি আর জীবনে করব না, আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আজকে রাত্রে তওবা করতে উপযুক্ত রাত্র। অনেকে কামানুকা পারে না, সংসার বাড়াইতে কষ্ট করতেছে, অন্তর খুলে আল্লাহ পাক বলেন আমার বান্দা আমার সম্পর্কে যেমন বিশ্বাস করে আমি আল্লাহ সেরকম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ধনবানদের কম আছে না, সমস্ত সম্পদের মালিক কে? আল্লাহ। সমস্ত ধনীর ধনী কে? আল্লাহ। এই আসমান এবং জমিনের মালিক কে? আল্লাহ। আল্লাহ পাকের দরবারে সম্পদের কোনো কমতি নাই, কমতি আছে না। আপনাকে যদি একটা কামাল উদাহরণ দেওয়া আল্লাহ ব্যবস্থা করে দেন, আল্লাহ ধনবান কোনো কমতি হবে না। আল্লাহ বলছে হার গনি तेरे को तैयार है, जो मांगे उससे तो बेजार है। আমি আল্লাহ আমার বান্দাকে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত, রেডি।
কিন্তু চাইতে হবে আমার কাছে। আর যদি না চায় আমি বেজার, আমি চাইলে আমি খুশি আমার দরবারে। আপনি মন খুলে আল্লাহর কাছে সারেন্ডার করে তওবা করে নিজকে আল্লাহর দরবারে সমর্পণ করেন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনার সেই ধনভাণ্ডার আপনার জন্য খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু গরিবকে রাজি রাখতে হবে। আল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলা যা করতে রাজি হয়ে যায় তার কোনো অভাব অনটন দুঃখ কষ্ট কোনো কিছু বাকি থাকে না, থাকে বাদশা যদি তার প্রতি সদয় থাকে, তার কাছে সমস্যা আছে যে কোনো সময় গেলে তাকে একটা ব্যবস্থা করে দেবে। বলে সমস্ত বাদশার বাদশা রাজা বিরাজ মহান আল্লাহ তাআলা শানহু তার দরবারে আজকে দিনের অবমাননার কথা তুলে ধরেন এবং আপনি আল্লাহর উপর ভরসা করে একটা আস্থা অবলম্বন করে আপনি কাজ শুরু করে দেন। দেখবেন যে আল্লাহ পাক আপনার রিজিকের সেই উসমানা রিজিক আপনার জন্য প্রশস্ত করে দিয়েছে আল্লাহ পাক। তো সুতরাং আল্লাহর কাছে আজকে এই কথাগুলি বলার একটা মাত্র আপনার মনের যে ব্যথাগুলি আছে, মনের যে দুঃখ কষ্টগুলি আছে, এগুলি আল্লাহ পাক আপনার কথাগুলি আজকে শুনবেন, আপনার কষ্টকে লাঘব করবেন, আপনার এই সম্পর্কে দূর করবেন। অনেকে আছে ডাক্তার বাদ রাখে নাই, দেশ বিদেশে ডাক্তার অনেক ওষুধ খাইতেছে, ভালো হয় না। ঘরের মধ্যে নিজের অসুস্থ, নিজের স্ত্রী অসুস্থ, ছেলে অসুস্থ, ডাক্তারের টাকা দিতে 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 দাম শেষ, আর কুলায় না। আল্লাহ বলছেন এই বালা মুসিবত আমি আল্লাহ দূর করতে পারি। আজকে আজকে আল্লাহ তাআলা দরবারে আপনার এই বালা মুসিবতের জন্য দোয়া করে আল্লাহ তাআলা এই বালা মুসিবত দূর করে দেবেন। তো সুতরাং এই বালা মুসিবত থেকে মুক্তি পাওয়ার রাত হলো লাইলাতুল বারাত, লাইলাতুল নিসফি শাবান। তো সুতরাং আরেকটা বিষয় হলো নামাজ, নফল নামাজ লাইলাতুল বারাত সম্পর্কে। নফল নামাজ এর কোনো সীমা নাই, কে কতটুকু করবে। যদি সীমা থাকে যে বিশ্বাসটা ফিক্স হয়ে যায়, এটা নফল থাকে না, ফলো দিয়ে দেবে না। যদি বাইন্ডিংস থাকে যে এত রাকাত করতে হবে, 15 রাকাত নামাজ। নফল নামাজ, নফল ইবাদত যে যত বেশি করতে পারে তত বেশি সে সওয়াব লাভ করবে। আমার টাইমে কোনো হিসাব আছে নাকি? যে যত বেশি করতে পারে তত সওয়াব পাবে। নফল নামাজ যাদের ফরজ নামাজগুলি ঠিক আছে, নামাজ কোনো কাজা নাই, তারা নফল নামাজ করলে তার বিরাট ফরজের সাথে যুক্ত হয়ে যাবে, সওয়াব বাড়তে থাকে। আর যাদের ফরজ নামাজ কাজা আছে, তারা আজকের এই রাত্রে এই ফরজের কাজা নামাজগুলি আদায় করলে নফল করলে যে যা পাইতো সেটাও পাবে, আর নিজের আমল নামাজ ফরজ যে জিম্মায় যে আপনি যে আল্লাহর কাছে ঋণী ছিলেন, আল্লাহ নামাজ করেরা নামাজ ফরজ করেরা এই ঋণ পরিশোধ হলো, আর আল্লাহর তরফ থেকে সবের আপনার সওয়াব পাইবেন আপনি। যেহেতু নিয়োগ করেছেন যে আজকে সবের রাতগুলো কি করবে, এখন প্রতিদিন করবে, এই জন্য আল্লাহ পাক এই নিয়মের কারণে আপনাকে সবের রাতের সওয়াব দিবে। আর আপনার জিম্মার যে আপনি কামনাগুলি আদায় করলেন, এগুলো থেকে আপনি রেহাই মুক্তি পেয়ে গেলেন। এটা আপনাদের টাকা আছে, তারা করবে। এই রাত্রে একটা 11 ক্লাস শরীফ তেলাওয়াতের কোরআন, যারা কোরআন শরীফ পড়তে পারেন, কিছুক্ষণ কোরআন শরীফের তেলাওয়াত করলেন। এই রাত্রের মধ্যে দুরূদ শরীফ পাঠ, আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফ যদি একবার পাঠ করা হয়, সাথে সাথে 10টা গুনাহ তার আমলনামা থেকে মুছে দেওয়া হয়। সুবহানাল্লাহ। 10টা নেক তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। 10টা মর্তবা আল্লাহ তাআলা বাড়ায় দেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ এমন এক মহান আমল, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফ পাঠ করে বলেন। সুবহানাল্লাহ। আল্লাহ সমস্ত ফেরেশতা রাসূলের
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক ইমানদারদেরকে ডাকে, হে ইমানদাররা, তোমরাও আমার হাদিসের উত্তর আদব এবং ভক্তির সাথে তোমরা দুরূদ শরীফ পাঠ করো। সুবহানাল্লাহ। দুরূদ শরীফের অনেক ফজিলত, মুনাজাত হয়, তাওয়াক্কুল হয়, রাসূলের জিয়ারত নসিব হয়। কেউ যদি খালিস অন্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে পাক পবিত্র বিছানায় শুয়ে থাকে, নসিব ভালো হইলে ওদের পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিয়ারত হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত যার নসিবে হয়ে যায় সে ভাগ্যবান, তাকে দুজনের আগুনে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। দুজনের আগুনে তাকে জ্বালানো হবে না। যে রাসূলের দিদার পাইছে, যে রাসূলের জিয়ারত পাইছে, সুতরাং দুরূদ শরীফ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা প্রেমের দড়ি বাঁধার জন্য, একটা সম্পর্ক তৈরি করার জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ আমল হলো দুরূদ শরীফ। তো সুতরাং আজকে যেহেতু আমরা এরকম অতিক্রম করবো, আমরা বেশি বেশি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমরা যাতে আজকের এই মহান রাতটিকে এমনভাবে মাত্র অতিক্রম করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে